নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি আর আমার চ্যানেলে তোমাদেরকে আজ আমি খুব সহজেই ক্রিস্পি চিলি বেবিকর্ন বানিয়ে দেখাবো। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি এই রেসিপি কিভাবে বানাই। প্রথমে আমি একটা পাত্রে কিছুটা জল নিয়ে সেটাকে গরম করব। জলটা ফুটে এলে তাতে 10 থেকে 12টা মতন বেবিকর্ন আমি ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি। এই টুকরোগুলোকে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে বেবিকর্নগুলোকে তুলে নেব। এবার একটা পাত্রে 3 টেবিল চামচ মতো ময়দা আর 3 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নেব। আর নেব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চামচ লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। আর প্রয়োজন অনুযায়ী জল দিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এর মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা বেবিকর্নের টুকরোগুলোকে একে একে দিয়ে দেব আর পুরোটা ভালো করে এই ব্যাটারটার সাথে মাখিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এসে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে এই কর্নের টুকরোগুলোকে দিয়ে দেব আর মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। এভাবে একে একে বাকি সব কর্নগুলোকে কিন্তু ভেজে নেব। কর্নগুলোকে পারফেক্ট ক্রিস্পি করার জন্য ভেজে রাখা কর্নগুলোকে আমি আরও একবার কর্নগুলোকে ডিপ ফ্রাই করব হাই ফ্লেমে। এবার এই কর্নগুলোকে আমি একটু লাল লাল করে কিন্তু ভেজে তুলে নেব। তোমরা চাইলে এই পার্টটাকে স্কিপ করতে পারো, তবে এই সেকেন্ড টাইম ভাজার জন্য কর্নগুলো কিন্তু সত্যিই ভীষণ ক্রিস্পি হয়। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে 4 চা চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম আর এতে দিয়ে দিলাম 10 থেকে 15টা রসুন কুচি। রসুনটা হালকা লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 4 চা চামচ মতো টমেটো কেচাপ, চামচ করে ভিনিগার, গ্রিন চিলি সস আর সয়া সস। এবার এটাকে খুব ভালো করে কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম আর দুটো চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আর কিছু কাঁচা পাকা লঙ্কা। এবার এগুলোকে ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দেব হাফ চা চামচ মতো লবণ আর হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ধরে একটু নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু জল আর দেব সামান্য একটু চিনি দিয়ে এবার এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে কর্নগুলো যে ব্যাটারটার মধ্যে আমি ডিপ করেছিলাম সেই বেঁচে যাওয়া ব্যাটারটা আমি 1 চা চামচ মতো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দেব ভেজে রাখা কর্নগুলো আর হাই ফ্লেমে 2 মিনিটের জন্য রান্না করে গ্যাসটাকে অফ করে দেব আর গরম গরম সার্ভ করব ক্রিস্পি চিলি বেবিকর্ন। যদি আজকে আমার এই রেসিপিটি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক আর